আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবারও চলে আসছি একটি পোলট্রি ফার্মে, যেটি 5 নম্বর পুটখালি 2 নম্বর ওয়ার্ডে অবস্থিত মুসা ভাইয়ের পোলট্রি ফার্মে। বন্ধুরা আমার, অনেকেই আছেন যারা বর্তমানে খাবারের দাম বাড়তি, সব কিছুর দাম বাড়তি, তারপরেও মোটামুটি খামারটা কিন্তু চালাচ্ছে। তো আমরা আজকে মুসা ভাইয়ের কাছ থেকে আপনারা যে খামারটি দেখতে পাচ্ছেন, এই খামারে মোটামুটি 400 মুরগি পালন করছে। মুরগি কত টাকা লাভ করা সম্ভব আসলে বর্তমান অবস্থা, বর্তমান পরিপ্রেক্ষিতে এই বিষয়ে একটু জানানোর চেষ্টা করব। তো চলুন আর বেশি কথা বলবো না, সরাসরি আমরা মুসা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। তো যেহেতু আপনি দীর্ঘদিন এই খামার জগতে আছেন, তো এটাই আসার উদ্দেশ্যটা কি ছিল আপনার? এই উদ্দেশ্যটা একটু বলবেন। আর বর্তমানে আসলে যে খাবার দাম বা সব কিছু মিলাই আসলে একটা পোলট্রি খামার যদি কোনো নতুন খামারি যদি করে, তো তারা আসলে লাভ করতে পারবে কিনা বা কত টাকা লাভ করা সম্ভব, এটা একটু বিস্তারিত আমাদেরকে একটু বলবেন। এখন তো খাবারের দাম বেশি, এই কারণে পোলট্রির খুব লাভ কম। ধরো 400 মুরগি পুষলে আগে যখন খাবারের দাম ছিল 2200, সেই সময় 400 মুরগি পুষলে 10 থেকে 15,000 টাকা লাভ হইতো, কিন্তু এখন খাদ্য 3,000 টাকা করে, এই জন্যতে লাভ একটু কমে গিয়েছে। কিন্তু কাঁচামালের বাজারের কোনো গ্যারান্টি নেই। এই মন করেন মুরগির বাজার আছে, এই নেই, এইটাই হয় সব সময়। তো আপনি প্রথমে আসলে কোন উদ্দেশ্যে আসছিলেন এই খামার জগতে? আমি লেখাপড়া করতে করতে এই একটা মন যেগুলো মুরগি খামার করে, এই জন্যতে একটা মুরগি খামার করে এই মুরগি চাষ করে। এটা কি কোথায় দেখছিলেন আপনি? মানে উদ্যোগটা তো অনেকে দেখে ইচ্ছা হয়, আপনার কিভাবে? আমি 2.5 মাস হচ্ছে যুব উন্নয়ন ছিলাম। যুব উন্নয়ন থেকে বাড়ি এসে ঘুরে ঘুরে বেড়াতাম আর লেখাপড়া করতাম, বলছি তাহলে একটা পোলট্রি ফার্ম দিই। এই কারণে এই পোলট্রি ফার্মটা দিয়ে আর সেই ধীরে আসে 16 সাল থেকে। তখনের অবস্থার এখনের অবস্থা থেকে একটু বলবেন আমাদের। সে সময় লাভ একটু বেশি হইতো আর এখন একটু কম হয়। সেই সময় খাদ্য খাবারের দাম কম ছিল, এখন খাদ্য খাবারের দাম বেশি, এই কারণে একটু কম হয়। যদি এখন আপনার মিনিমাম কত টাকা দাম হলে, অর্থাৎ 130-35 টাকা যদি কেউ কেজি এখন বিক্রি করে খাবারের দাম বা সব কিছু মিলাই, তো সেক্ষেত্রে আসলে 400 মুরগিতে কত টাকা লাভ করা সম্ভব? 10-12 হাজার টাকা হবে যদি মানে পরিষ্কার পরিচ্ছন্ন এবং যদি কোনো রোগ ব্যাধি না হয়। হ্যাঁ, খরচা বাদ দিয়ে 10,000 মতন হবে। আগের মতো অতটা না, আগের মতন অতটা হবে না। তো ভাই এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে তাহলে কতটুকু মুরগি আছে? আমার এখানে 400 পিস মুরগি আছে। এই 400 পিস মুরগির আসলে কত টাকার মতো আপনার ওষুধ খরচ হয়? 400 পিস মুরগির 7 থেকে 8 হাজার টাকার ওষুধ খরচ হয়। ওষুধ খরচ করে থাকেন? হ্যাঁ। যেহেতু আপনি বললেন যে আপনি যেহেতু যুব উন্নয়ন একটু প্রশিক্ষণ প্রাপ্ত বা প্রশিক্ষণ নিয়েছেন, তো এদের ক্ষেত্রে ভ্যাকসিনের দিকটি আপনার কয়টা ভ্যাকসিন করেন বা কিভাবে করেন একটু আমাদের? আমি মূলত 4টে ভ্যাকসিন করি। আর মুরগি রাখি হচ্ছে 45-50 দিন মতন রাখি, 40 দিন এরম রেখে বেশি দিই। 40-50 দিনে ওজন কতটুকু হয়? ও 3 কেজি করে হয় 45 দিনে গড়। আপনার মানে 3 কেজি ওজন হলে তো আসলে বিক্রি মনে হয় এখানে চাহিদা মানে কেমন থাকে? চাহিদা কেমন? একটু বড় চাহিদা সবসময় বেশি থাকে, এই জন্যই তো বড় করা হয়। 3 কেজি করে 3.5 কেজি করে গড় করা হয়। তো ভাই খামার তো আমরা দেখতে পাচ্ছি ওই সাইডে আরেকটা খামার আছে যেটা আসলে বন্ধ আছে, ওটা তো আপনার খামার? ওটাও আমার ছিল, তা ওটা বন্ধ করে দিয়েছি। খাদ্য খাবারের দাম বেশি, লাভ কম হচ্ছে, এই কারণে সমস্ত কিছু দাম বেশি, ওষুধ, খাদ্য খাবার, এই কারণে বন্ধ করে দিয়েছি। ভাই আমি আরেকটি প্রশ্ন করব, সেটা হচ্ছে যেহেতু দীর্ঘদিন আপনি এই জগতে আছেন, তো এই রোগের ক্ষেত্রে আসলে কোন কোন রোগটা বেশি ক্ষতিগ্রস্ত করে বা মানে কোন সমস্যা আপনি পড়েছিলেন, এইটা একটু বলবেন। এর তো ভয়াবহ রোগ আছে রানীক্ষেত আর গাম্বুরা। এর জন্য যে 4টে ভ্যাকসিন বললাম, 2টো গাম্বুরা করে আর 2টো রানীক্ষেত ভ্যাকসিন করে। এরকম কোনো বড় ধরনের সমস্যা আপনি পড়েছেন কিনা? আমি একবার পড়েছি। কত সালে? এই 21 সালে। 21 সালে? হ্যাঁ। ওটা কি হয়েছিল কি? ওটা আমার রানীক্ষেত হয়েছিল। 500 মুরগি ছিল। কতগুলো মুরগি মারা গিয়েছিল? আমার 500 মুরগির মধ্যে 200 পিস মতন মারা গিয়েছিল, আর বাদ বাকিগুলো এমনি বেশি দিলাম। মানে ওই অবস্থায় মানে আস্তে আস্তে ওগুলো? হ্যাঁ, বেশি দিলাম। তাহলে তো ওখানে অনেক টাকা লস তা হয়েছে। ওই জীবনে কি বড় হাই লস কি ওইবারই? হ্যাঁ, ওইবারে। একটি প্রশ্ন, যে 400 মুরগি যত আপনি বললেন 35 থেকে 40 দিন রাখেন, তো সেক্ষেত্রে আসলে কয়টা খাবার খান এবং বর্তমানে কি খাবার খাওয়াচ্ছেন? আমি কাজী ফিট খাওয়াই, কাজেরই বাচ্চা। আর ধরো মন করেন 3 কেজি মুরগি গড় করতে গেলে শতকরায় 10 বস্তা খাদ্য লাগে। তো আমাদের যারা অনেক দর্শক আছেন, তো তাদের উদ্দেশ্যে যে আসলে এখন বর্তমানে খামার করা উচিত হবে কিনা
বা কোন কোন দিকগুলো খেয়াল রাখলে তার আসলে মুরগিটা ভালো থাকবে, এই বিষয়গুলো একটু বলবেন। খামারে মেন উদ্দেশ্য আছে সবসময় পরিচর্যা রাখতে হবে, সৌন্দর্য পরিচর্যাভাবে রাখলে মুরগির রোগ বালাই কম আসবে। মুরগি সবসময় খেয়াল রাখতে হবে। খামার করলে তো লাভ হবেই, একদিন না একদিন হবে। কাঁচামালের ব্যবসা, ওর কোনো গ্যারান্টি নেই, লাভ আসবে ইনশাল্লাহ। তো ভাই অনেক ধন্যবাদ। দর্শক, আমি ভাইয়ের একটা বিষয় অনেকটা সবচেয়ে বেশি ভালো লেগেছে যে আসলে কাঁচামালের আসলে ঠিক যে কখন কেমন বাজার হয় এটা আসলে বলা ঠিক না। তো এখানে বিষয়টি হচ্ছে যে যারা আসলে খামার করতে যাচ্ছেন, তো যেহেতু খাবারের দাম অনেক বাড়তি, বাচ্চার দাম অনেক সময় অনেক হাই হয়ে যায়, তো এই জন্য আপনাকে কিছু শিখে তারপরে খামারে করতে হবে। আপনি হঠাৎ করে যদি খামার করেন তাতে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। অবশ্যই এই মুরগির কোন কোন রোগটা হয়, কীভাবে ভ্যাকসিন করতে হয়, এই বিষয়গুলো আপনার মোটামুটি আপনাকে আগে জানতে হবে। জেনে শুনে যদি আপনি একটা খামার করেন তাহলে আপনি কিন্তু কিছু টাকা লাভ করতে পারবেন। কারণ না হলে বর্তমান যে অবস্থা, খাবার দিয়ে মুরগিদের সব দিয়ে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয়ে যান সেক্ষেত্রে অনেকটাই কিন্তু আপনার ক্ষতি হতে পারে। এই জন্য অবশ্যই যারা নতুন করে ভাবছেন খামার করবেন তারা অবশ্যই এই মুরগি সম্পর্কে মানে এই সম্পর্কে জেনে বুঝে আপনারা কাজগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় আপনি মোটামুটি একটু লাভ করতে পারবেন। এবং এছাড়াও আপনাদের জানানোর চেষ্টা করলাম যে মোটামুটি ভাই যে কথাটি বললো যে 400 মুরগি পালন করে বর্তমান যে অবস্থা, বাজার সব কিছু মেলায় 10 থেকে 12,000 টাকার মতো আয় করা সম্ভব। আগের মতো অতটা বাজার ভালো না, আর খাবারের দাম বাড়ার কারণে ততটা লাভ করা সম্ভব না। তো এই ছিল মোটামুটি আজকে ছোট্ট একটি ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যারা নতুন দর্শক আছেন, যারা ভিডিওটি দেখছেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।